আরে বিড়ালটি কত সুন্দর রান্না করছে দেখো। আর এই বিড়ালের পেটে একটি বাচ্চা আছে, সে ঘুরে বেড়াচ্ছে। কি হলো, পড়ে গেল কেন? ও স্বামী মার্কেট করতে আসছে, দেখছেন? এই যে পড়ে যেয়ে ফোন দিছে, মনে হয় কষ্ট পাইছে। দেখা যাক। আরে এই তো দৌড়াইতেছে ভয়ে। গাড়িও চালাই দেখি বিড়ালে, গাড়ি চালাইতেছে, দেখছেন? এই যে হসপিটালে নিয়ে আইছে। আরে পানির ভিতর দিয়ে দৌড়াই রে, হসপিটালে নিয়ে যাচ্ছে অপারেশন করতে। এই যে স্বামী আইছে দৌড়ে দৌড়াই। আরে কিউট একটা বাবু হয়েছে, দেখছেন কত সুন্দর বাবু, সেই